দেখো, যখনই এই কুকুরটা 6 মিটার একটা লং জাম্প প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তখনই সে সেটা খুব সহজে জিতে যায়, কিন্তু যখনই সে 4.5 মিটার হাই জাম্প দিতে যায় তখনই সে হেরে যায়। এতে তার মালিকের মন ভেঙে যায়, কিন্তু তার মালিক নিজের মনকে শক্ত করে তাকে আবার বাড়ি নিয়ে যায়। তাকে আরো কঠোর ট্রেনিং করায়। প্রথমে তাকে ঢালু জায়গায় দৌড় করানোর প্র্যাকটিস করায়, তারপর রিফ্লেক্স টেস্ট করায়, এরপর কামড়ের জোর বাড়ানোর জন্য তাকে ঝুলিয়েও রাখে, এরপর তাকে হাই জাম্পেরও ট্রেনিং করানো হয়। সবকিছু মিলিয়ে সে যখন পরের বারের জন্য প্রস্তুত হয় তখন সে আবার অংশগ্রহণ করে এবং হাই জাম্পে জোরে লাফ দিয়ে সে খেলাটিকে জিতে যায় এবং তার মালিকের মুখেও হাসি ফোটায়।